আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেজবাউদ্দিন আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদেরকে এখন দেখাবো যে একটা গেট ভালভ রিপেয়ার কিভাবে করতে হয়। একটা গেট ভালভ রিপেয়ার করব। আমার সাথে আছে বিকাশ, আমাদের সেই বাংলাদেশের চট্টগ্রাম থেকে উনি। তো এই যে এখানে অনেকগুলো গেট ভালভ, এইচসিআর, এনআরভি, অনেকগুলো ভালভ আছে অবশ্যই। তো আপনাদেরকে এগুলো খুলে দেখাবো না, শুধুমাত্র এটা খুলে দেখাবো। সেটা হচ্ছে যে একমাত্র এখন এটা অন্যগুলো রিপেয়ার করার সময় অন্যগুলোর ডিজাইন যখন খোলা হবে তখন আপনাদেরকে ওই ইয়েটার সিস্টেমটা দেখানো হবে। এখন বর্তমানে শুধু একটা রিপেয়ার করব, তো বিকাশ অলরেডি খোলা শুরু করে দিছে। সর্বপ্রথম আপনি বোল্টগুলো খুলে নেবেন। অনেক সময় টাইট হয়, টাইট থাকে বোল্টগুলো, তাই আপনার কি হচ্ছে যে আপনি হামার দিয়ে ফিডে এগুলার একটু লুজ করে নিতে হয়। তো বিকাশ আগে যেহেতু লুজ করে নিয়েছে, তাই এখন হ্যান্ড দিয়ে হাত দিয়ে ইজিলি খোলা যাচ্ছে। তো এটার নাম হচ্ছে যে গেট ভালভ। এটা হচ্ছে যে আপনার 5,000 পিএসআই এটার নেওয়ার প্রেশার 5,000 নেওয়া এটার দ্বারা সম্ভব। 5,000 পিএসআই নেওয়া এটার সম্ভব হচ্ছে যে 5,000 পিএসআই। তো আপনার যদি এটা খোলার বিভিন্ন কৌশল আছে, যেমন নাকি এই যে এখনও এটা খুলে যাবে আপনার, এই যে উনি যদি এখন আপনার ঘোরালে আপনার অটোমেটিকলি বল খুলে এই হ্যান্ডেল দিয়ে যদি এটা ঘোরানো হয়, দেখতে ড্রাইভিংয়ের মতো আর কি, ড্রাইভারের যে এই সুয়ানের মতো আর কি। এই দেখতেছেন উপর দিকে উঠে যাচ্ছে। আমরা যত ঘুরাবো তত আস্তে আস্তে এগুলো কিন্তু এটা কিন্তু খুলে যাবে উপরের দিকে। তো এখন কিন্তু আপনার মেন গেটটা খোলা যাচ্ছে না, কিন্তু মেন গেট খুলতে হলে আপনার হামার দিয়ে মারতে হবে। আপনারা দেখেন কিভাবে, এই যে শুধুমাত্র নাটটা খুলে চলে আসতেছে, দেখেন এই যে শুধুমাত্র নাটটা খুলে চলে আসতেছে। ভিতরে যে গেটটা আছে গেটটা আটকে আছে। সুতরাং গেটটা খুলতে হলে আপনার এখন একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এটাকে হালকার উপর টাইট করে হামার মারে দিলে অবশ্যই এটা খুলে যাবে। তো একটা এটাকে উপর উপর করে একটু ধরে রাখতে হবে, তাই ক্রেন নিয়ে আসতেছে। ওই ক্রেনটা দিয়ে একটু বিকাশ এখন ক্রেন লাগাই এটার একটু উঁচের দিকে উঠালে তারপর আপনার হামার দিয়ে একটু পাঞ্চ করলে এটা আপনার খুলে যাবে। অলরেডি গেট সব খুলে চলে আসবে। দেখেন হয়েছে, আশা করি এতটুকু এনাফ। এখন আপনার হামার দিয়ে একবার পাঞ্চ করলেই এই যে চলে আসছে, দেখছেন ভিতর থেকে একটা গেট বের হচ্ছে। এটার নাম গেট ভালভ এই জন্যই যে গেটটার কারণ হচ্ছে যে এটার নাম দেওয়া হচ্ছে যে গেট ভালভ। এই গেটটা দিয়ে আপনার এটার দুই সাইড থেকে যেই আপনার প্লাঞ্চটা দেখা যাচ্ছে, এই হোলটাকে বন্ধ করা হয়। এই হোলটা আপনার থাকলে তার মানে হচ্ছে যে পানি আপ ডাউন করতে পারবে। আর এই হোলটাকে যদি যখন আপনি টাইট করে দিবেন, তখন এই হোলটা ভিতর দিকে চলে যাবে, বন্ধ হয়ে যাবে। এই দেখেন ভিতরে কত কাঁচরা জমে গেছে, অনেকগুলো কাঁচরা জমে গেছে। এটা হচ্ছে গ্রিজ, কিন্তু এটা কিন্তু গ্রিজ অরিজিনাল। আপনার দুই সাইডে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কিন্তু গ্রিজ, কিন্তু এটার ভিতরে অবশ্যই কাঁচরাও আছে। আবার নাকি ভিতরে যে সিলগুলো আছে দেখেন, দুই সাইডে এদিক থেকে ওই সাইডে এখন খোলা আছে, গেট খোলা আছে, তাই এদিক থেকে ওইদিকে দেখা যাচ্ছে। ক্লোজ করে ফেললে, যখন গেটটা দিয়ে ক্লোজ করে ফেলবেন, তখন এই সাইড থেকে এই সাইড দেখা যাবে না। এগুলো কিন্তু গ্রিজ। আর আপনার গ্রিজ এগুলো এখন চেঞ্জ করে ফেলতে হবে, যেহেতু এগুলো পুরান হয়ে গেছে, এগুলোতে কাঁচরা টাচরা আছে। এবং নাকি আপনার সিল চেঞ্জ করতে হবে, ভিতরে কিছু রিং আছে, পার্টস আছে, এগুলো চেঞ্জ করতে হবে। তো গেটটা দেখেন, ভিতর থেকে কি কি বের করা হয়। এই যে এই একটা গেট বার করা হয়েছে। গেট ভালভ মানে হচ্ছে যে ভিতরে সবগুলো গেট, তাই গেট ভালভ এটার নাম। এই যে দেখেন আরেকটা গেট বের করা হবে। এটার এই গেটের ভিতরে আরেকটা রিং আছে, এটা না, এটা বাইর করে ফেলো বিকাশ। ওটার ভিতরে একটা রিং আছে, হ্যাঁ এই এই রিংটা বাইর করে ফেলো। এটা এই একটা রিং, এই গেটের সাথে একটা রিং থাকে, এটার ভিতরে আরেকটা সিল থাকে। তো গেট আরেকটা গেট বাইর করা হচ্ছে। দুই সাইডে দুইটা গেট থাকে, এটার মাঝখানে একটা থাকে, আর দুই সাইডে দুইটা গেট। এটা থেকেও রিংটা বাইর করে ফেলো। তো বিকাশে অলরেডি দোনোটার গেট বাইর করে ফেলছে, দুই সাইডে দুইটা গেট বাইর করে ফেলছে, রিং বের করে ফেলছে। ভিতরে এবার স্টিল আছে দুইটা, দুইটা স্টিলের ফাত আছে। ওই দুইটা গ্রিজগুলো বের করার পরে দিয়ে আপনার দুইটা স্টিলের ফাত আছে। এই দুইটা স্টিলের ফাতটাও, এই দুইটা স্টিলের ফাতও বের করে ফেলতে হবে। তো হ্যাঁ, এই যে
ভিতরে এই স্টিলগুলো আগে বের করতে হবে। স্টিল দুই সাইডে আবার দুইটা স্টিল আছে গেটগুলো লক করার জন্য, এই দুইটা স্টিল দিয়ে গেটটাকে লক করা হয়। তো আপনার এখন লকটাকে আগে বের করতে হবে, এই স্টিলের লকটাকে বের করে ফেলতে হবে। কিছু দিয়ে একটু হালকার উপরে ইয়া দিলে এই যে বেরিয়ে চলে আসছে। এই একটা স্টিল, আরেকটা স্টিল এই সাইডে থাকবে, এই যে এই হচ্ছে আরেকটা স্টিল। এই স্টিলটা হচ্ছে যে লকের কাজ করা হয়, এই স্টিল দিয়ে আপনার গেটটাকে লক করে রাখা হয়। তো ভিতর থেকে এখন আবার দুই সাইডে দুইটা করে রিং আছে, রিং, এই রিংটা বের করতে হবে। এই রিংটা বের করতে হবে, একটু জোরে টান দিতে হবে, একটু জোরে টান দিলে রিংটা বেরিয়ে চলে আসবে। এই যে দেখেন আর একটা রিং ভিতরে, এই এই রিংয়ের ভিতর আবার সিল আছে, সিলটা চেঞ্জ করতে হবে। তো আমরা ফুল সেটটা, ফুল রিংটাই চেঞ্জ করে ফেলবো, রিং সিল এগুলো চেঞ্জ করে ফেলবো। তো আপনার এই যে এই সাইডে আরেকটা রিং আছে, রিংটা বাইর করতে হবে। এই যে দ্বিতীয় রিংটা বের হয়ে চলে আসছে। এটা হচ্ছে যে খোলার কাজটা শেষ। এখন এখন হচ্ছে যে ক্লিন করতে হবে ভিতর থেকে গ্রিজ এগুলো বের করে আপনার তেল আপনার ডিজেল দিয়ে ভালো করে ক্লিন করতে হবে। এই নিয়ে হচ্ছে যে একজন ওমানি আমাদের সাথে কাজ করে, এই ওমানিটা আমাদের এখানে এখন বর্তমানে নতুন আসছে। উনি কিন্তু এই কাজটা করে না, উনি আমার সাথে অন্য কাজটা করে, অন্য সময় ওনার ভিডিওটা দেখাবো আপনাদেরকে। তো এই যে মাঝখানের যে গেট হচ্ছে যে এটা হচ্ছে এই যে দেখেন এখানে কি কি আছে সম্পূর্ণ দেওয়া আছে। এখানে রিং আছে, স্টিলের পাত আছে, গেট আছে। এই যে এর ভিতরে একটু ক্লিন করে নিতে হবে ভালো করে ডিজেল দিয়ে, যাতে কোনো রকমের স্ক্র্যাচ না থাকে, কাঁচরা না থাকে। আপনারা দেখেন এই সম্পূর্ণ এইখানে যত কিছু দেখতেছেন, এই যে সিলগুলো দেখতেছেন, চারটা সিল, আপনার এই চারটা সিলও এখানে যাবে। এই যে দুইটা রিং, এই আপনার এই সমস্ত এই একটা ভালভের ভিতরে, এটার ভিতরে যাবে। তো এই ছোট ছোট যেগুলো, এগুলো কিন্তু এখন আমরা লাগাবো না, এগুলো ঠিক আছে। তো আমরা যেহেতু বড়গুলো চেঞ্জ করব, বড় বড় পার্টসগুলো আমাদের এখন চেঞ্জ করব। এই আমরা রিংগুলো চেঞ্জ করব, সিলগুলো চেঞ্জ করব। এই যে নতুন গেট হচ্ছে যে এটা আপনার এই যে সাদা সাদা যেটা, এইগুলো দেখেন এই চারটা অলরেডি লাগাই ফেলছি, আমি নিজে লাগাই দিলাম। এই যে দেখেন, তো এই চারটা রিংয়ের সাথে চারটা ওয়ারিং লাগানো আছে। এগুলো যে রাবার, আপনার এই যে সাদা যে কালারটা, এই যে সাদা দেখেন, এই যে এখানে মাঝখানে মাঝখানে লাগানো হয়েছে। এই হচ্ছে যে এটা হচ্ছে যে রিং। এই যে ভিতরে ক্লিন করা হয়ে গেছে অলরেডি, আপনার ক্লিন শেষ। এখন আর একটু কাপড় দিয়ে হালকা ক্লিন করে নেবে বিকাশ এখন একটু ক্লিন করে নিয়ে, এই যে এগুলো আপনার ডিজেল দিয়ে ভালো করে একটু ক্লিন করে নিতেছে। শুধুমাত্র আমরা চেঞ্জ করব দুই সাইডের চারটা রিং আমরা চেঞ্জ করব, ভিতরের সিলগুলো চেঞ্জ করব, পুরান গেটটা খুলে ফেলে দিতেছে। এই যে পুরান, অবশ্যই এটা ইউজ করা যাবে, তবে যেহেতু নতুন আছে তাই আপনার নতুনটা লাগাচ্ছে আর কি, এখন নতুনটা লাগাই দিতেছে আর কি। এই যে নতুন গেটটা লাগাচ্ছে, পুরানটা ফেলে দিছে। এই যে একটা নাটের ভিতরে একটা থ্রেড সিস্টেম আর কি, আপনার সিস্টেমটা হচ্ছে ফ্যান্সি সিস্টেম, তাই আপনার দেখেন কি সুন্দরভাবে আপনার এটা লাগাচ্ছে। ইজিলি যাবে ভিতরে, একবার ইজিভাবে আপনার চলে যাবে, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, তো গেটটা লাগানো শেষ আমাদের। এই যে এখানে একটা স্টিলের আবার রিং আছে দেখেন। তো এই যে দেখেন এখন হচ্ছে যে ও একটু কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছে, যাতে আপনার কোনো সমস্যা না হয়। এই সামানগুলো আমরা এখন লাগাবো। এখানে যা দেখতেছেন, এই যে ছোট রিংটা সাইডের গেটের ভিতরে আটকানো হবে। ছোট ছোট রিংটা যেটা পাতলা রিং, ওইটা হচ্ছে যে একবার আপনার সাইডের গেট যে দুইটা বের করা হয়েছে যে পাতলা করে, যে দুইটা গেট, এই দুইটার ভিতরে এই দুইটা যাবে। আর বড় যে রিংগুলো, এগুলো যাবে এই সাইডের গেটের আগে। এই যে দেখেন ভালো করে আগে দিয়ে ভিতরে একটু গ্রিজ লাগাই নিতে হয়, কারণ হচ্ছে না গ্রিজ না লাগালে এই রিংটা ভিতরে ক্যাচ করবে না, আটকিবে না। তো আপনি একটু ভালো করে আপনারা গ্রিজ লাগাই নেবেন। এই যে আপনার রিং, এটার সিলের সাইড হবে যে আপনার বাইরের দিকে, ভিতরের দিকে না, ঠিক আছে। এই যে দেখেন এটা এটা ভিতরের দিকে দেওয়া আছে। এই যে দেখেন
এক সাইডে ড্রেন কাটা আছে, ড্রেনটা হবে যে ভিতরের সাইডে, আর ড্রেন বিদে যেটা মানে সাদা যে আমি সিলটা লাগাইছি এটা বাইরের দিকে, তার মানে হচ্ছে যে ফ্লাঞ্চ সাইডে, ফ্লাঞ্চের সাইডে হবে যে এই রাবারটা আপনার যে পাতলা সাদা আমি যে রাবারটা লাগাইছি এটা হচ্ছে যে ভিতরের মানে বাইরের সাইডে থাকবে। আর আপনার ড্রেন যেটা বানানো আছে ড্রেনটা হবে যে ভেতরের সাইডে। এই যে গেটটা আপনার, এই গেটের সাথে যে আপনার পাতলা রিংটা এটা হবে যে এই রিংয়ের আগে যে এটা বড় রিংটা লাগানো হচ্ছে ওই দিকে হবে আপনার। এই হবে এটার সিস্টেম হচ্ছে এভাবে, ভিতর থেকে মাঝখানে বড় গেটের জন্য একটা জায়গা থাকবে, বড় গেটের জন্য মাঝখানে জায়গা থাকবে। এই যে দেখেন, হ্যাঁ এভাবে, এই যে দেখেন এই হচ্ছে যে এই যে সাদা রিং এর সাদা যে সিলটা এটা বাইরে দিয়ে যেতেছে দেখছেন। এই যে এই যে এই হচ্ছে যে সেটিং, ভিতরের সেটিংটা শেষ। এখন আমি আমার এখান থেকে ভালো করে আমি এটার দোনো সাইডে ভালো করে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পর হচ্ছে যে এবারে আমার গেটটা লাগিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। এখন গেটটা লাগাই দিতে হবে। এবারে মেন গেট যেটা এটা মাঝখানে যাবে, মাঝখান দিয়ে মেন গেটটা মাঝখান দিয়ে যাবে। এই যে দেখেন মেন গেটটা মাঝখানে যাবে। এখন আপনার এই যে মাঝখানে যে ড্রেনটা যে খালি জায়গাটা এখান দিয়ে হবে যে মূলত লক সিস্টেম হবে যে ওখানেই। তো এখন স্টিল লাগাইতে হবে, স্টিল এখনও দুই সাইডে স্টিল, এই যে দেখেন স্টিলটা অলরেডি ঢালি দেওয়া হয়েছে দুই সাইডে আপনার। এইটা লকটার এই যে দেখেন এই স্টিলটা অবশ্যই লাগানো শেষ, আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। এটা ইজিলি চলে যায়, এই যাওয়ার পর দিয়ে একটু আপনার সাইডে একটু গ্রিজ করে দিবেন সাইডে। এই যে হ্যাঁ এই স্টিলগুলো লাগানো শেষ, সম্পূর্ণ কমপ্লিট রেডি। এখন শুধু মাঝখানের গেটটা দিয়ে নাট বোল্টটা টাইট করে ফেলবে, বাস কাজ শেষ। তো হয়ে গেছে আশা করি আলহামদুলিল্লাহ। এখন এখন হচ্ছে যে আপনার গেটটাকে আপনার দেখাচ্ছে, গেটটা আপনার উঠাই এটারে ইয়া করে দিতে হবে, ভিতরে ইনস্টল করে দিতে হবে, বাস এতটুকুই। এই যে গেটটা নিয়ে আসতেছে এভাবে ক্রেন দিয়ে নিয়ে আসার পরে দিয়ে আপনার এক আস্তে আস্তে ভিতরের দিকে যেতে হবে। ওকে, এই যে আস্তে আস্তে ভিতরের দিকে যাবে। তো অলরেডি আপনার, তো এইখানে আসলে একটু আপনার একটু আপনার কি বলে যে আটকে যাবে। তো আপনার হয়তো নিজের শরীরে যদি শক্তি থাকে শক্তি দিয়ে প্রেস করলে আপনার, যদি আপনার নিচের দিকে আপনার প্রেস করা হয় তাহলে এটা চলে যাওয়ার সম্ভাবনা হয়। যদি বরাবর থাকে তাহলে চলে যাবে, আর যদি না যায় তাহলে আপনি একটু কি বড় কোনো হামার দিয়ে, বড় বা মিডিয়াম সাইজের হামার দিয়ে আপনি, এই যে আমাদের একটা লোক অলরেডি উপরে যাইয়া দেখছেন, ওনার ওজনে এটা কিন্তু ভিতরে যাইতেছে না। কারণ হচ্ছে যে এখানে ভিতরে লক যেটা যে রিং ছোট ছোট ওটার দিয়ে ওটার সাথে আটকে রয়েছে। এই যে আপনি হালকার উপরে হামার মারলে এটা চলে যাবে। এই যে নিচে স্টিলটা ঠিক করে দাও, স্টিলের রিংটা একটু ঠিক করে দাও, এই যে এই খেটা নিচে বসাই দাও। তো আপনি যদি এখন হামার মারা দেন, হামার দিয়ে একটু একটু করে মারা দিলে আপনার এটা ঠিক হয়ে যাবে, ভিতরে চলে যাবে বাস। এই যে এখন দেখেন যে মানুষ একজন 100, যে লোকটা উপরে উঠছে এটা 100 কেজির, কিন্তু 100 কেজি ওজনে কিছু হয়নি, কিন্তু আপনার আস্তে আস্তে হামার দিয়ে পাঞ্চ করার কারণে দেখেন চলে যাচ্ছে। অলরেডি আপনার কাজটা শেষ। আপনার এখন আমাদের কাজটা অলরেডি আপনার শেষ পর্যায়ে। এখন শুধু নাট বোল্টগুলো টাইট করে দিবে, নাট বোল্টগুলো টাইট করে দিলে বাস এতটুকুই কাজ হচ্ছে এটাই। তো সাথে থাকবেন, অন্য সময়ে আপনাদেরকে আরও নতুন নতুন কাজ দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আরও কাজ দেখাই, যাতে কাজ দেখাতে পারি। দোয়া করবেন আর সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। অন্য সময় আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তো আমাদের কাজটা এখানে শেষ দিলাম আমরা। তো আমাদের এই যে ওমানে উনি নতুন আসছে এখন এখানে দেখতেছে আর কি, উনি বলতেছে যে এটা একবারে একটা ইজিলি জব, একটা ইজি কাজ। তো সবাই এটা দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।